আমাদের দেশটা স্বপ্নপুরি সাথী মদের নীল পরি লাল পরি নীল পরি আপনার বুকে হাত দিয়ে কম তো এটা কি গানের জাতের মধ্যে পড়ছে আনন্দ বিনোদনের কোন ব্যবস্থাও নাই অবস্থা আনন্দ বিনোদনের অবস্থা ভাই নিজে গোটা নিজেরা তৈরি করে নিতে হবে কেমনে মনে করেন আমি গান গাইলাম আমার গানের গলা ভালো আর আপনি এনে ডান্স দিলেন আর আজার ভাই আপনার পয়সা দিল খেলে ভাই দিলে ভালো এর চেয়ে আমি গান গাই তুমি ডান্স দাও শিওর আপনি হ্যাঁ গান আমাদের দেশটা স্বপ্নপুরি সাথী মদের নীল পরি লাল পরি নীল পরি আপনার বুকে হাত দিয়ে কম তো এটা কি গানের জাতের মধ্যে পড়ছে আপনি খালি ড্যান্সও পারেন না গানও পারেন না আপনি মাঝখানে শুধু পারেন আহ আহ পারেন না এই যে আকাশ এই যে বাতাস মন ছুটে যায় কোন চেনা ঠিকানায় বেলা বয়ে যায় মধুমতি গায় ওরে মন ছুটে চল চেনা ঠিকানায় এই যে আকাশ আহা এই যে বাতাস মন ছুটে যায় কোন চেনা ঠিকানায় আহা বেলা বয়ে যায় মধুমতি গায় ওরে মন ছুটে চল চেনা ঠিকানায় আহা আহা এত রাতে কোন ছাগলটা গান গাচ্ছে আমি গলা হইনা বুঝতেছি না আমরা কোষ বলে ছাগলটা কানটা ধরে ছিঁড়ে ফেলা যায় না এত রাতে গান গাওয়ার সময় হলো কে রে হে কান চিত্তেন করি কত সুন্দর গানের গলাটা কি মিডা লাগদাস্তে চুপ করো বিরাট সঙ্গীত প্রেমিক সঙ্গীত বিশেষজ্ঞ ঘুমা মোহিনী ম্যাডাম আমরা বাড়ি অঞ্চলে গান যদি শুনতাম এক গানের সুরের টানে নামের ঘুমায় ফুল লইলে সালেহা তোমাদের অঞ্চলের কোনো ভাটি উজান কোনো গানের কথা আমি শুনতে চাচ্ছি না এখন ঘুমাও তুমি আমার সাদ আমি সাদের আলো যুগে যুগে তোমায় আমি বাসবো ভালো টু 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 চুপ করো সারা তুমিও গান শুরু করে দিলে আমার গানের গলা সুর আছে না আমরা গ্রামের মানুষ দিয়ে আমার ক অত মধুর গলা হ্যাঁ সালেহা খুব সুন্দর গান তোমাকে পুরস্কার দেওয়া হবে দয়া করে এখন না এখন আমাকে একটু ঘুমাতে দাও এটা কিচ্ছা ভাই সালেহা কোনো গান কোনো কিচ্ছা কোনো কিছু আমি শুনতে চাচ্ছি না প্লিজ তুমি কি আমাকে ঘুমাতে দিবে মুইনি ম্যাডাম অক করে হাসা কিচ্ছা লগে আলগা জিনিসও আছে দুটো একটু ডরমর লাগে দোয়া দুই ফুরুন যে তে যাইব সালেহা তোমার গলাটা টিপ দিয়ে আমার ধরতে ইচ্ছা করছে কিন্তু আপনি উদে উদে আমার ফর রাগ দেখাইতে শুন কে রে আমি তো আমার বালের লাগে কথাটি কইতাছি কইসলাম একটু গান শুনায় গানের সুরে যদি আমার ঘুমায় ফুটতো আবার ফরে করলাম একটু কিচ্ছা হুনায় কিচ্ছা লগে লগে তো আমার দুই চোখ বাইঙ্গা ঘুমাই লইলে আর আমি কি হুদে হুদে আমার ঘরে আইসি আমার আমার ডাইকাঞ্চু সালেহা তোমাকে আমি ঘরে ডেকে এনেছি আমার মহা ভুল হয়ে গেছে আমি মাপ চাচ্ছি সালেহা তুমি আমাকে এবার ক্ষমা করো সালেহা সালেহা তুমি চুপচাপ ঘুমাবে তা না হলে সকালে সবার আগে তোমাকে পড়া ধরবো পড়া না পারলে কি করি আমি জানো তো ঘুমাও প্লিজ আমাকে ঘুমাতে দাও